একটি চমৎকার সুন্দর একটি সকাল গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আপনারা। সবুজ ধানক্ষেত একেবারে সকাল টাইমের খুবই সুন্দর একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। সকালবেলা ঠিক এই টাইমটাই পাখির কোলাহল, পাশাপাশি সকালের যে সৌন্দর্য একেবারে ফুটে উঠেছে। খুবই অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। আজকের আকাশটাও অনেক সুন্দর দেখাচ্ছে। সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটি সকাল দেখতে পাচ্ছেন।